হ্যালো মামা অ্যান্ড পাপা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গৌরীশ অ্যান্ড মম। তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করব ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন, এবং আপনাদের বেবিরাও ভালো আছে। আমি মোটামুটি ভালো আছি, পুরোটা ভালো এখনও হয়ে ওঠেনি ফ্রেন্ডস। আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম আমি এতটাই অসুস্থ যে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো গত সপ্তাহে আমরা গেছিলাম মুর্শিদাবাদ, কিন্তু সেই ট্যুরটাও আমার অসুস্থতার কারণে কিন্তু একদম স্পয়েল হয়ে গেল এবং আমি কিছুই শ্যুট করতে পারিনি এবং কোথাও ঘুরতে যেতেও পারিনি। আমাকে কলকাতায় আবার কামব্যাক করতে হয়েছিল, কারণ আমি যে কটা দিন ছিলাম সেই কটা দিন অসুস্থই মোটামুটি ছিলাম, যার ফলে কিন্তু সময়ও করে উঠতে পারিনি যে ঘুরতে যাবে, এবং শরীরটাও এতটা সাপোর্ট করেনি যে আমি মুর্শিদাবাদের অন্যান্য জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলো ঘুরবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, এটা এই ট্যুরটা আমার নিজের জন্য স্পয়েল হয়ে গেল। তো যাই হোক, আমার অলরেডি সর্দি কাশি একটু লেগেই ছিল হালকা হালকা, যেটা কিন্তু মুর্শিদাবাদে গিয়ে বাড়াবাড়ি হয়ে গেল, এবং তার মধ্যে বাড়িতে বসেই আমার সময় কেটে গেল। এবং যখন আমি কলকাতায় কামব্যাক করলাম তারপরও কিন্তু আমি রীতিমতো অসুস্থ হয়ে পড়লাম, কারণ মুর্শিদাবাদে বেশ ঠান্ডা, আর আমাদের কলকাতায় অত ঠান্ডা ছিল না। ফট করে ঠান্ডায় গিয়ে আমি খুব একটা নিজের কেয়ারও করিনি ফ্রেন্ডস, যার ফলে কিন্তু আমাকে কোল্ড অ্যান্ড কাফের প্রবলেমটা বেশি পরিমাণে ধরে গেল। যেমন ধরুন, আমরা যেখানে শীতকালের দেশে ঘুরতে যাই সেখানে আমরা যথেষ্ট নিজেকে কেয়ার করে নিয়ে যাই, কিন্তু ওখানে গিয়ে আমি ঠিকঠাক নিজের কেয়ার করিনি, যার ফলে কিন্তু ওই জিনিসটা বাড়াবাড়ি হয়ে গেল, যার ফলে আমার কোনোটাই কিন্তু হলো না। আমাকে কামব্যাক করতে হলো কলকাতা, এবং আমি অসুস্থ হয়ে পড়লাম, যার ফলে আমি 2 সপ্তাহ আপনাদেরকে ভিডিও কোনো দিতে পারিনি। কিছুদিন আগে গৌরীশের কিন্তু ভীষণ কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম হয়ে গেছিলো, যেহেতু আমি মুর্শিদাবাদ থেকে ঘুরে এসেছিলাম। তো সেই সময় কিন্তু গৌরীশের কিছু হোম রেমেডি আমি ইউজ করেছিলাম, জাস্ট তখন ওর হালকা হালকা কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম শুরু হয়েছিল। এটা আমি কন্টিনিউ ইউজ করেছি, আর যার ফলে কিন্তু গৌরীশ একদম ফিট হয়ে গেছে। তাদের এই 4টে হোম রেমেডি করে দেখাবো ফ্রেন্ডস, আর এই হোম রেমেডিগুলো কিন্তু ভীষণ এফেক্টেড। আমি গৌরীশকে উইন্টার শুরু হলেই শুরু করে দিই, আর কখনোই কিন্তু যে কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম নেই অথচ আমি হোম রেমেডি শুরু করেছি এমনটা নয় ফ্রেন্ডস। হোম রেমেডি আমি কিন্তু উইন্টারের সাথে সাথেই শুরু করে দিই, যাতে ইমিউনিটি কিন্তু হাই হয়ে থাকে এবং কোনো রকমভাবে কিন্তু গৌরীশকে যেন প্রচণ্ড সর্দি কাশি ভীষণভাবে অ্যাটাক না করতে পারে। তার জন্যই কিন্তু আমি সারা বছরই এটা করতে থাকি। তো চলুন ফ্রেন্ডস, আমি আপনাদের এই 4টে হোম রেমেডি আমি শুরু করব এবং আপনাদের দেখাবো পুরো ভিডিওটা। আর অবশ্যই বলবো, বারবার আমি বলছি, যদি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে কিন্তু হোম রেমেডি কাজ করবে না ফ্রেন্ডস, আপনাকে ডক্টর দেখাতে হবে। এবং অবশ্যই বলবো, ডক্টর দেখানোর পর যে আপনি হোম রেমেডি বন্ধ করে দেবেন এমনটা নয়। ডক্টর দেখান, ডক্টর যে ওষুধটা দিচ্ছে সেটাও করুন, এবং পাশাপাশি হোম রেমেডি করুন, যাতে আপনার বেবি তাড়াতাড়ি কিন্তু কুইকলি সুস্থ হয়ে যায়। হোম রেমেডি অ্যাকচুয়ালি ফ্রেন্ডস একটু সময় লাগে, যদি আপনার স্টার্টিংয়ে এগুলো শুরু করে দেন তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে এগুলোকে রিমুভ করতে সাহায্য করে, কিন্তু বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু হোম রেমেডি কখনো কাজ করে না। হোম রেমেডি বাড়াবাড়ি হয়ে গেলে আপনি হোম রেমেডি ইউজ করলেন, ডক্টরের ওষুধ ইউজ করলেন, তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি সারভাইভ করবে বেবি। এছাড়া কিন্তু ফ্রেন্ডস কিচ্ছু না। কিন্তু গৌরীশকে ফ্রেন্ডস যতটা পারি ওষুধের সাথে সাথে কিন্তু হোম রেমেডিও দেওয়ার চেষ্টা করি, যদি অতিরিক্ত পরিমাণে কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম হয়ে থাকে। আর যদি হালকা করে ওর কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম হয়, জাস্ট স্টার্টিং হয়েছে, তখন কিন্তু আমি হোম রেমেডির পরিমাণটা একটু কিছুটা বাড়িয়ে দিই। কিন্তু যে 4টে আজকে আমি আপনাদের দেখাবো সেই 4টে কিন্তু আমি ডেইলি বেসে করি। যেদিন থেকে উইন্টার স্টার্টিং হয়েছে ডিসেম্বর মাস থেকে, সেদিন থেকে কিন্তু আমি কন্টিনিউ করছি ফ্রেন্ডস। তো চলুন আর বকবক না করে আপনাদের এই 4টে হোম রেমেডি দেখিয়ে দিই, এবং অবশ্যই বলবো ডেইলি বেসে আপনার এই 3 মান্থ আপনি ইনক্লুড করে দিন আপনার হোম রেমেডি। আর অবশ্যই বলবো 1 ইয়ারের পর থেকে কিন্তু এই হোম রেমেডিগুলো প্রযোজ্য ফ্রেন্ডস। শুধুমাত্র একটা হোম রেমেডি আমি আপনাদের দেখাবো, যেটা কিন্তু আপনি 6 মান্থ থেকেই চালু করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের 4টে হোম রেমেডি। তো সবার প্রথম যে হোম রেমেডিটার কথা বলবো সেটা হচ্ছে ভেপার। অবশ্যই বলবো সারাদিন 3 বারই ভেপার দেবেন, আর এরকম স্টিমারগুলো কিনে নেবেন। এই স্টিম দিয়ে কিন্তু বেবিদের হালকা হালকা করে স্টিম দেবেন। তো গৌরী সেখানে ওর পাপা ওকে শিখিয়ে দিচ্ছে। গৌরী যেহেতু ভীষণ ছোট এবং ভয় পায়, সেই জন্য ওর পাপা হালকা হালকা করে দেখিয়ে দিচ্ছে। এর ফলে কি হয়, নাকে জমে থাকা মিউকাসগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যায় এবং নাকটাকে কিন্তু খুলে দেয়, এবং বেবিদের কিন্তু ঘুমোতেও আরাম করে পারে বেবিরা। তো এই ভেপার কিন্তু অবশ্যই দেবেন।
2 নাম্বার যেটা বলবো সেটি আপনারা 6 মান্থ থেকে দিতে পারেন। যদি আপনার বেবির প্রচণ্ড পরিমাণে কাশি হয় তাহলে আপনি গাওয়া ঘি 1 চামচ এরকম একটা হাতার মধ্যে নিয়ে নেবেন এবং ওটাকে গরম হতে দেবেন। তারপর সামান্য পরিমাণে নুন দিয়ে দেবেন। ইয়েস ফ্রেন্ডস, ঠিক শুনেছেন, নুন এখানে মানে সল্ট। আর এই সল্টটা কিন্তু ততক্ষণ অবধি দিতে হবে যতক্ষণ এখানে ধোঁয়া ধোঁয়া মানে কালারটা না ঘিয়ের চেঞ্জ হয়ে যায়। এটা যেহেতু পুরো গাওয়া ঘি তার জন্যই দেখুন ফ্রেন্ডস আমার একটু কালো কালো হয়ে গেছে। আর ঠিক এইভাবেই কিন্তু ছেঁকে নেবেন, দিয়ে আপনার বেবিকে আপনি মালিশ শুরু করবেন আর সল্টটা কিন্তু ফেলে দেবেন। এরপর 2 হাতের তালুতে ভালো করে গরম করে বেবির বুকে এবং বেবির গলাতে কিন্তু মালিশ করবেন। এটা ভীষণ এফেক্টেড, এটা আমার ঠাম্মা আমাকে শিখিয়েছিল, এটা আমি ভীষণভাবে করি গৌরীশকে। আর ইনস্ট্যান্ট ফ্রেন্ডস আপনারা ফলাফল পাবেন, আপনার বেবির কাশি গায়েব হয়ে গেছে। বুকে, পিঠে এবং পিঠটাকেও কিন্তু 1 মিনিট ধরে এরকমভাবে ঠিক মালিশ করবেন। তারপর হাতে তালুতে দেবেন, ফিঙ্গারে দেবেন এবং 2 হাতে কিন্তু ভালো মতন করে এগুলোকে মালিশ করে দেবেন। নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে পায়ের তলায়। পায়ের তলাতেও সেমভাবে কিন্তু মালিশ করবেন, আর মালিশ যেন কোনো রকমভাবেই বাদ না চলে যায় ফ্রেন্ডস। এবং আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে পায়ের তালুতে যেন প্রত্যেকটা জায়গায় যেন সুন্দর করে ঘিটা লাগে এবং ভালো মতন কিন্তু প্রত্যেকটা আঙুল যেন মালিশ হয়। এরপর ভালো করে বেবিকে ঢেকে দেবেন। আর এটা আপনি একমাত্র ঘুমানোর সময় করতে পারেন, দুপুরবেলায় বেবিকে ঘুমানোর সময় করতে পারেন, আর কোনো রকম কিন্তু হাওয়া লাগালে চলবে না। 2 নম্বর যেটা বলবো সেটি ঠিক ধরেছেন ফ্রেন্ডস, তুলসী পাতা। তুলসী পাতার রসের গুণাগুণ সবাই জানেন। এরকম করে আমি সকালবেলায় তুলসী পাতা কিন্তু খালি পেটে ওকে দিয়ে দিই। আর এই খালি পেটের রসটা কিভাবে বানাই সেটা দেখুন ফ্রেন্ডস। তো এখানে আমি ভালো করে তুলসী পাতার রসটা আগে বার করে নেব। আর আপনারা সকলেই জানেন তুলসী পাতার রসের কিন্তু গুণের শেষ নেই। আর ঠিক এই তুলসী পাতার রসের মধ্যে আমি মধু ফেলে দিলাম 1 চামচ, আর সাথে দিয়ে দেবো একটু গরম জল। গৌরীশ যেহেতু এই রটা খেতে পারে না তাই একটু সামান্য গরম জল দিয়ে দিই, আর দিয়ে দেবো আমি 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। ফ্রেন্ডস, লেবুর রসটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি প্রচণ্ড কাশি থাকে বা গলা ফুলে থাকে মানে টনসিল ফুলে থাকে তাহলে লেবুর রসটা দেবেন না, এমনিই বেবিকে দেবেন। তো দেখুন গৌরীশ কী সুন্দর খাচ্ছে। আর তুলসী পাতা কিন্তু জিঙ্ক এবং ভিটামিন সি সমৃদ্ধ, তার মধ্যে আবার অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিভাইরালেরও বৈশিষ্ট্য রয়েছে। তাই তুলসী পাতার রস কিন্তু ভীষণ উপকারী ফ্রেন্ডস। অবশ্যই বলবো এটা কিন্তু প্রতিদিন সকালে দেবেন। নেক্সট বলবো 4 নম্বর। 4 নম্বর আপনারা আন্দাজ করেই নিয়েছেন, ইয়েস ফ্রেন্ডস, সর্ষের তেল। তো একটা আমি বাটি বসিয়ে দিলাম এবং বাটির মধ্যে আমি 2 থেকে 3 দিনের জন্য কিন্তু বানিয়ে ফেলবো। তো এখানে আমি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি আমি, এবং ওর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 কোয়া রসুন। তো এখানে আমি হামল দিস্তায় রসুনটাকে একটু থেতো করে নেব যাতে রসটা ভালো মতন বেরিয়ে আসে। আপনারা চাইলে কিন্তু কুচি কুচি করে কেটে নিতেও পারেন। তো আমার হামল দিস্তায় মোটামুটি এইরকমভাবেই থেতো করবেন ফ্রেন্ডস। তারপর আপনি এই রসুনটা কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবেন। কিন্তু দেখবেন ফ্রেন্ডস, তেলের মধ্যে ছাড়ার সময় কিন্তু একদম পুড়িয়ে ফেলবেন না বা ব্রাউন করে ফেলবেন না, মোটামুটি কিন্তু থাকবে কালারটা সাদায়। তার মধ্যে এর মধ্যেও দিয়ে দেবো জোয়ান। জোয়ানের বীজ কিন্তু ঠান্ডা লাগা, কাশি, হাঁপানির মতো সমস্যাকে প্রতিরোধ করতে সাহায্য করে, তাই জোয়ান ভীষণভাবে এখানে উপকারী। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দেবো ফ্রেন্ডস, আর ঠান্ডা করে আমি এরকম একটা কাচের শিশির মধ্যে স্টোর করে দেবো যাতে হাওয়া পাস না হয়। এরপর আমি এটাকে ছেঁকে নেব এবং ছেঁকে নেওয়ার পর কিন্তু আমি জিনিসটা ব্যবহার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি আমি। এরপর আমি এটাকে ব্যবহার করব। তো ব্যবহার করার আগে কিন্তু তেলটা ঠান্ডা হয়ে গেছে বলে একটা পাত্রে আমি গরম জল নিয়ে নিয়েছি এবং পুনরায় কিন্তু ওটাকে আমি আর স্টিম মানে গরম করব না ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমি একটা স্টিমের মতন করব সিস্টেম, মানে একটা বাটির মধ্যে কিন্তু আমি তেলটা দিয়ে দেবো যতটুকু আমি এই মুহূর্তে ব্যবহার করব। তো বেবিকে যতটুকু আপনি ব্যবহার করবেন ততটুকু এভাবে গরম করতে দিয়ে দেবেন। তারপর কিন্তু আমি হালকা হালকা করে গৌরীশকে প্রত্যেক দিন রাত্রিবেলায় এটা মালিশ করে দিই, হাতের তালু, পায়ে, গলায় এবং পায়ের পাতায় সুন্দর করে কিন্তু মালিশ করে দিই। আর এটা ভীষণ এফেক্টেড ফ্রেন্ডস, ভীষণভাবে এটা শরীরকে গরম করতে সাহায্য করে। এভাবে কিন্তু হাতের মধ্যে আপনারা ভালো করে এটাকে রগড়ে নেবেন। তারপর কিন্তু হাতের তালু, পায়ের তালু, বুকে
এবং পিঠের মধ্যে মালিশ করবেন। মিউকাসগুলো যদি আপনার বেবির একটু আধটু মিউকাস থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে গলিয়ে দেয় এবং পটির থ্রু দিয়ে বার করে দেয়। তা আমি গৌরীশকে প্রায় 10 মিনিটের মতো মালিশ করি, আর এর মধ্যেই কিন্তু গৌরীশের ঘুমও পেয়ে যায়। চেষ্টা করবেন 2 মাসের পর থেকে এই তেলটা বেবিদের ব্যবহার করার, কিন্তু মাথায় রাখবেন নিউবর্ন বেবি হলে কিন্তু আপনাকে হাত পা কভার করে দিতে হবে যাতে মুখে না চলে যায়। গৌরীশ যেহেতু 2.5 বছর হয়ে গেছে তাই গৌরীশ মুখে দেবে না, তাই আমার এই ভয়টাও নেই। তো দেখুন গৌরীশ মালিশ করতে করতে কিন্তু ঘুমিয়েও পড়ে। আর ভালো করে ঢেকে দেবেন যাতে বেবির গায়ে না হাওয়া লাগে। তো আই হোপ গাইজ আপনাদের আমি বোঝাতে পেরেছি এবং আপনারা বুঝে ফেলেছেন। তো আজকের ভিডিও এখানেই দিয়ে করে দিলাম, পরবর্তী ভিডিও খুব শিগগির। ওকে ফ্রেন্ডস, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।